বড় ভিডিওতে দেখছেন যে আমি একটা কবুতর বললাম যে কবুতর খাওয়াই যাচ্ছে আইসা বুঝা বলতে কোথাও থেকে জানি না, এই হইতেছে একটা কবুতর। তো কবুতরটা জারি হোক, অবশ্যই যথাযথ প্রমাণ দিয়ে নিয়ে যান, ঠিক আছে? এটা একটা বাচ্চা কবুতর, ঠিক আছে? কবুতরটা নর নামাদি সেটা আমি বুঝতে পারছি। আপনার কবুতর আপনি আমার থেকে ভালো বুঝবেন আর কি, যার কবুতর তার আমি বলতেছি। আপনার হয়তো বা ঘরের বাচ্চা হইতে পারে, কিনা বাচ্চা হইতে পারে, যদি হয় প্রয়োজন বোধ মনে হয় এটা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, এই আর কি। ঠিক আছে, কয় পরের বাচ্চা এটা বললেন, আর কিছু দরকার নেই।